হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। চলে এলাম সকালে একটা ভিডিও নিয়ে। এর আগে তোমাদেরকে দিয়েছিলাম যে গুপ্ত বৃন্দাবন গেছি বাওয়ালি, আমাদের বজবজে। তো সেই বাওয়ালি যাওয়ার রাস্তাটা আমি ভিডিও করেছিলাম, তো সেটা তোমাদের সামনে দিলাম। কেমন লাগলো কমেন্টে সবাই জানাবে। দেখো কি সুন্দর, দুদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। তো আমি সামনে থেকে দেখেছি, তো ওই জন্যে খুবই ভালো লেগেছে, ওই জন্য ভিডিও করলাম। পরে ভাবলাম যে তোমাদের সামনেও একটু দিই, তোমরাও একটু দেখো যে আমাদের এই বজবজ থেকে বাওয়ালি যাওয়ার রাস্তাটা। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। তো চলো সবাইকে টাটা।